বাবা যখন বাড়িতে চিকেন আনে তখন চিকেনের বোনলেস পিসগুলো রান্না করে ফেলে দিতে হয়। বাড়িতে কেউই এটা খেতে পছন্দ করে না। তাই মাকে বলেছি চিকেনের পিসগুলো রেখে দেবে, ভালো লাগানোর দায়িত্ব আমার। আজ অন্যরকম একটু ট্রাই করব, তাই ঝটফট করে ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ কেটে নিয়েছি। তারপর ওই চিকেনের মধ্যে স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো, ভিনিগার, আদা রসুন বাটা, সোয়া সস দিয়ে একটা ফার্স্ট ম্যারিনেশন করে নিয়েছি। তারপর ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ দিয়ে একে একে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, টমেটো কেচাপ, টক দই আর কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করে কাবাব স্টিকে পরপর সাজিয়ে নিয়েছি। তারপর প্যানে হালকা তেল ব্রাশ করে একটু পোড়া পোড়া করে ভেজে নিলেই তৈরি চিকেন সাসলিক স্টিক কাবাব। রেসিপিটা কেমন লাগলো জানিও কিন্তু।